হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের এমন একটি সিস্টেম দেখাবো যার সাহায্যে আপনারা কেবল মোবাইল নাম্বার সেভ করেই ছবি দেখতে পারবেন অর্থাৎ যার মোবাইল নাম্বার তার ছবি দেখতে পারবেন কেবলমাত্র মোবাইল নাম্বারটি সেভ করেই। তো চলুন শুরু করা যাক আজকের টিউটোরিয়ালটি। তো আপনাকে প্রথমে যা করতে হবে, একটি সফটওয়্যার নেওয়াতে হবে। তো সফটওয়্যার নেওয়ার জন্য আপনাকে প্লে স্টোরে যেতে হবে। আমি প্লে স্টোরে যাচ্ছি। তো প্লে স্টোরে যাওয়ার পর আপনাকে প্লে স্টোরে সার্চ বারতে ক্লিক করতে হবে এবং লিখতে হবে যে আইকন। এটা আইকন লিখে সার্চ করতে হবে, IYECON আইকন লিখে সার্চ করতে হবে। তো আইকন লিখে সার্চ করার পর যে অ্যাপসটি আসছে, এই অ্যাপসটি আপনাকে ইনস্টল করতে হবে। আপনারা অ্যাপসটিতে দেখতে পাচ্ছেন যে 1 মিলিয়ন ডাউনলোড হয়েছে এবং 4.5 রেটিং দেওয়া আছে। তো আপনারা অ্যাপসটি ইনস্টল করবেন। আমি যেহেতু অ্যাপসটি ইনস্টল করেছি, তো এই জন্য আমি অ্যাপসটি ওপেন করব। তো ওপেন করে আপনাদের দেখাচ্ছি যে অ্যাপসটিতে কী কী আছে এবং কীরকম সিস্টেম আছে। তো অ্যাপসটি ওপেন করার পর আপনারা দেখবেন যে এখানে আপনার সেভ করা নাম্বারগুলোর একটা যে সেভ করা নাম্বারগুলো আছে ওগুলোর উপর ছবি চলে আসছে এবং এটা অটোমেটিকলি আপনার ডাটা থেকে অ্যাপসটি নিয়ে নেবে। তো আপনাকে এর চেয়েও বেশি যদি ছবি দেখতে হয়, যেমন আমি একটা ছবি দেখতেছি, ধরা যাক এই অ্যাকাউন্টে ছবি, এই নাম্বারের ছবিটা দেখবো। তো এই জন্য আমাকে নাম্বারটার উপরে ক্লিক করতে হবে এবং যে মানুষের সিম্বল আছে ওই সিম্বলটাতে ক্লিক করতে হবে। তো সিম্বলটাতে ক্লিক করার পর দেখুন এখানে পুরোটা আসছে এবং এখানে একটা ছবি দেখাচ্ছে বড় করে প্রভাব। তো এরপর আপনাকে যা করতে হবে, উপরে সেটিং এর মতো চিহ্নের পাশে যে ফটোজ লেখা আছে, ফটোজের এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাকে একটু সময় দিতে হবে ডাটার জন্য। তো এখানে ক্লিক করার পর আপনি দেখবেন অনেকগুলো আপনার ছবি আসে। এরকম করে অনেকগুলো দেখতে পারবেন, কিছুতে বেশি আসবে, কিছুতে কম আসবে। এটা ওই নাম্বারের শেয়ারের উপর নির্ভর করে আসবে। তো বন্ধুরা, এভাবে কেবলমাত্র আপনি আপনার যে কোনো একটা নাম্বার সেভ করে তার ছবিগুলো দেখতে পারবেন। তো এটা কথা না বললে নয়, এই ছবিগুলো আসলে হোয়াটসঅ্যাপ থেকে আসে, হোয়াটসঅ্যাপ, ফেসবুক এগুলো থেকে কালেক্ট করে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। ধন্যবাদ।